Okay, welcome back, everyone. সবাইকে আবারো স্বাগতম। Good evening. Anyway, we will begin fundamentals class for this evening. আমরা এই সন্ধ্যার জন্য ফান্ডামেন্টাল ক্লাস শুরু করব। As you can see, we are going to be studying the Holy Spirit. তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা পবিত্র আত্মা নিয়ে কথা বলবো। What does the Bible say about the work of the Holy Spirit? পবিত্র আত্মার কাজ সম্পর্কে বাইবেলে কি বলে? This will be our study for the next couple of days, and I think that you will enjoy it a lot. আগামী কয়েকদিনের জন্য এটাই হবে আমাদের কথোপকথনের বিষয়। Because we have some very special materials planned. আর আমরা এটার জন্য কিছু পরিকল্পনা করে রেখেছি। I hope that all of you will be able to answer each of the questions that we cover in this class. এবং আমি আশা করি যে তোমরা সকলে সবগুলো প্রশ্ন আমরা যেগুলো কভার করব এই ক্লাসে প্রশ্নের উত্তর দিতে পারবে। So pay attention. তাই সবাই মনোযোগ দাও। And be praying as we go through this class, especially because we really need to have a deep understanding of the Holy Spirit, not just a surface understanding. আর প্রার্থনা করব যেন আমরা এই বিষয়টা বুঝতে পারি, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা খুব গভীর বোঝা আমাদের প্রয়োজন। Let us pray. প্রার্থনা করি। Our Father in heaven, we thank you for this wonderful evening এই সুন্দর বিকেলের জন্য তোমাকে ধন্যবাদ দেই and the opportunity you have given us to study from your Holy Bible. এবং তোমার পবিত্র বাইবেল থেকে পড়ার সুযোগটা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দেই। Father, I'm asking that you will be with us now. এটা আমরা চাই যে তুমি আমাদের সঙ্গে থাকো, Guide and direct our minds in Jesus' name. আমাদের মন পরিচালনা করো, যিশুর নামে চাই। Turning your Bibles to Zechariah chapter 10 and verse 1. তোমরা তোমাদের বাইবেল জেকরায়া মানে কি জানো কি? Zechariah chapter 10. It's the second to last book in the Old Testament, right before Malachi. সকরিয়াতে যাব আমরা। মালাখির ঠিক আগে, একদম শেষ বইয়ের আগে। পুরাতন নিয়মের শেষের বইটা। In the Bible, বাইবেলে the Holy Spirit is talked about like rain. পবিত্র আত্মার সাথে পবিত্র আত্মাকে বৃষ্টির কথা বলা হয়েছে। কোনো প্রশ্ন আছে? সাহায্য লাগবে? পাইছো? আচ্ছা। The Holy Spirit is talked about like rain, and there's two types of rain. এখন পবিত্র আত্মাকে বৃষ্টির সাথে তুলনা করা হয়েছে এবং দুই ধরনের বৃষ্টি আছে। Not three, not four, two. তিন না, চার না, দুই ধরনের। কয় ধরনের? I like it when you ask me questions like that. That's nice. Keep that up. Let us begin with Melissa. আমরা মেলিসাকে দিয়ে শুরু করি। Will you read first Zechariah 10:1? সকরিয় 10 অধ্যায় 1 পদ পড়বা। সকরিয় 10:1 তোমরা শেষ বর্ষার সময়ে সদাপ্রভুর কাছে বৃষ্টি যাচনা করো। সদাপ্রভু বিদ্যুতের উৎপাদক, তিনি লোকদিগকে প্রচুর বৃষ্টি দেবেন, প্রত্যেক জনের ক্ষেতে চূর্ণ দেবেন। So, what are the two types of rain called? এখন এই যে দুই ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে, বৃষ্টির নাম কি? There are two types. দুই ধরনের আছে। What are those two types? এই দুই ধরনের বৃষ্টি কি? It's right in the verse. Let's have Melissa answer the question since she read the verse. মেলিসা যেহেতু পদটা পড়েছে, মেলিসার উত্তর দিই। And we're going to do it this way for this evening. Pay attention. If you read the verse, I'm going to ask you questions about it. এখন আমরা এইভাবে করব, আজ বিকেলবেলা যদি তুমি পদ পড়ে থাকো তাহলে তুমি উত্তর দিবে। This is the way one of my favorite speakers teaches his class on Daniel. আমার খুব পছন্দের একজন বক্তা, তিনি এইভাবেই তার ক্লাসগুলোতে শেখাতেন। And one thing I learned while I was in Malaysia মালয়েশিয়ায় আমি যখন ছিলাম তখন আমি এটা শিখেছি about teaching শিক্ষা নিয়ে, is embrace silence. যে নীরবতাকে তুলে ধরো। I'm not one that likes to do this, but we're going to try it. আমি এটা করতে পছন্দ করি না, কিন্তু আমরা এটা করার চেষ্টা করব। If you are the one who reads the verse, তুমি যদি পদটা পড়ো and I ask you a question about it, এবং আমি যদি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি,
and you don't understand it, এবং তুমি যদি এটা না বুঝতে পারো, just enjoy the silence, শুধুমাত্র এই নীরবতাটাকে তুমি এনজয় করবা, read the verse, think about it, and come up with an answer. Whether it's right or wrong, doesn't matter. We're in class to learn. কোনো কথা বলা দরকার নেই, চুপচাপ থাকবা, বাইবেলের ওই পদটা আবারও পড়বা, তারপর একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা। যদি না পারো সমস্যা নাই, ভুল হোক সঠিক হোক সমস্যা নাই। Hold me to it, right? Hold me to it. Because I want to talk. I wish I can hold myself also. Okay, we'll have to hold each other. Yes. You hold me, I hold you. Okay. Melissa, what are the two types of rain here? মেলিসা, এখানে যে বৃষ্টির কথা বলা হয়েছে, বৃষ্টির দুইটা কি? So, the first rain is the one which was the image of Pentecostal, Okay? and the second one is which we were about to. I think it's the revival we were talking about in the history class. We are about to like, get that. But maybe we're close to it. Okay, so there's early rain or first rain, you're saying? একটা বৃষ্টি হচ্ছে শুরুর বৃষ্টি বা প্রথম বৃষ্টি, And then there's the second one. আর তারপরে দ্বিতীয়টা, সেটা হচ্ছে later rain. Sorry. And Melissa, you also said that the first rain is like Pentecost, and the second rain is like the last great revival. মেলিসা বলেছে যে প্রথম বৃষ্টিটা হচ্ছে আমাদের পেন্টিকস্ট, যে 50তম দিনে ওই ইয়াদের উপরে, পেটেতের উপরে যে পবিত্র আত্মা বসানো হয়েছিল ওইটা, এবং দ্বিতীয় বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টি যেটা পরে আসবে। It's true that this verse is talking about the Holy Spirit, এখন এটা সত্যি যে এই পদটা পবিত্র আত্মা নিয়ে কথা বলতেছে, but it's also talking about literal rain, কিন্তু এটা আবার বাস্তবিক বৃষ্টির কথা বলতেছে, physical wet rain that comes from the sky. বাস্তবিক ভেজা বৃষ্টি যেটা আকাশ থেকে আসে। Because the way that Jesus works is he likes to tell stories. এখন যিশু যেভাবে কাজ করে, তিনি কি গল্প বলতে পছন্দ করেন? Now, in the Middle East, এখন মধ্য পশ্চিমে, where Israel is on the Mediterranean, there are two rains, an early rain and a latter rain. ইসরায়েলরা যেখানে আছে সেখানে দুইটা বৃষ্টি হয়, একটা হচ্ছে শুরুর বৃষ্টি, প্রথম বৃষ্টি, এবং পরের বৃষ্টি বা দ্বিতীয় বৃষ্টি। Do you remember when we planted our derosh? তোমাদের মনে আছে যখন আমরা ঢেঁড়স লাগাইছিলাম? How many of you remember when we stuck those things in the ground? কার কার মনে আছে যখন তোমরা ঢেঁড়সের বিচিগুলা তোমরা মাটিতে পুঁতছিলা? Yeah, let me ask a question. একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। When we first planted our derosh, যখন আমরা আমাদের প্রথম ঢেঁড়স লাগাইছিলাম, was it very successful? ওটা কি আমরা কি সফল হয়েছিলাম? না, Why? কেন? বৃষ্টির কারণে। Because there was no rain, right? কোনো বৃষ্টি হয়েছিল না, তাই না? Well, we watered it, didn't we? কিন্তু আমরা পানি দিয়েছিলাম, তাই না? কিন্তু পরিমাণ মতো পানি হয়নি। What does that It mean? wasn't enough. It wasn't enough. Exactly right. It wasn't enough. পরিমাণ মতো ছিল না। I noticed that in the plot where we planted derosh, on the far side, most of that derosh did really well. আমি দেখেছিলাম যে জমিটায়, যে জায়গাটুকুতে আমরা ঢেঁড়স লাগাইছিলাম, যেটা ছিল একদম যে পাহাড়ের কাছাকাছি, ওই ঢেঁড়সগুলোর গাছগুলো বেশ ভালোই উৎপাদন দিয়েছিল। And that's because on that side there was more water. কারণ ওই দিকে হচ্ছে বেশি পানি ছিল। We watered it really well, আমরা জমিতে খুব ভালোভাবে পানি দিতাম, and there was dirt in mounds, so the water would kind of stay there. The dirt was in mounds, and there was nala, so the water would stay in the nala. তো কি হয়েছে, ওইখানে ওই যে মাটি এরকম উঁচু করে দেওয়া হয়েছিল না, ওইখানে একটা নালা তৈরি করা হয়েছিল, পানি কিন্তু নালাতেই পানি কিন্তু নালাতেই থাকতো, এর জন্য ওই গাছগুলো ওই নালা থেকে পানি পেত। But the area where there were no nala, those seeds, almost all of them died. কিন্তু যেই পাশে কোনো নালা ছিল না, ওইখানে সব বীজ প্রায় সবগুলোই মারা গেছিল। What do we learn from this এখন এটা থেকে আমরা কি শিখি? about the Holy Spirit? পবিত্র আত্মার ব্যাপারে কি শিখি? Keep that question in mind. এই প্রশ্নটা মাথায় রাখো যে এটা থেকে আমরা পবিত্রতার ব্যাপারে কি শিখি। In Israel, ইসরায়েলিতে
the farmers would plant their seeds যে কৃষকরা ছিল তারা তাদের বীজগুলো এইভাবে ছুঁড়ে ছুঁড়ে দিত on the dry soil. একদম শুকনা মাটিতে, And they knew that nothing at all would happen to those seeds তারা জানতো যে ওই বীজের কিচ্ছু হবে না until something came. যতক্ষণ না পর্যন্ত একটা জিনিস আসে। What was that something? এবং সেটা কি ছিল? Yes, specifically what Brishti? কোন বৃষ্টি ছিল এটা? India আকাশ থেকে প্রথম বৃষ্টি। Hastimo Gose, Protom Brishti, the first rain. প্রথম বৃষ্টি ছিল এটা। First rain, মানে Protom Brishti. When that first rain came, যখন ওই প্রথম বৃষ্টি আসতো, then those seeds which were already in the ground, sometimes for days or weeks, would spring up. আর বৃষ্টি আসার পরে ওই যে বীজগুলো যেগুলো দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ মাটিতে ছিল সেগুলো হঠাৎ করে অঙ্কুরিত হয়। But without that rain, কিন্তু ওই বৃষ্টি ছাড়া those seeds would stay in the ground and nothing would happen. ওই ওই বীজগুলো মাটিতেই থাকতো কিন্তু কিছু হতো না। When Jesus gave his life for the world, যখন যিশু তার জীবন দিয়েছিলেন পৃথিবীর জন্য, that was a very, very important seed. ওটা ছিল খুব গুরুত্বপূর্ণ একটা বীজ। And his disciples were supposed to make that grow. আর তার শিষ্যরা তার শিষ্যদের দায়িত্ব ছিল ওই বীজ গড়ে তোলা। They were supposed to grow the kingdom. তাদের হচ্ছে সেই রাজত্ব বাড়ানোর কথা ছিল। But the apostles recognized something. কিন্তু সেই প্রেরিতরা একটা কথা বুঝতে পেরেছিল। They were like dry soil. তারা ছিল সেই শুকনা জমির মতো। They couldn't produce anything. তারা কোনো কিছুই উৎপাদন করতে পারে না। They were fighting with each other. তারা একজন আরেকজনের সাথে যুদ্ধ করতেছিল। Do you remember what they were fighting about? তোমাদের কি মনে আছে যে তারা কি নিয়ে ঝগড়া করতেছিল? They were like, who's going to be the greatest in the kingdom? It's me. No, it's me. ওই যে মনে আছে তারা কি নিয়ে করতেছিল যে কে রাজত্বে সবচেয়ে বড় অবস্থানে থাকবে? একজন বলছিল আমি, একজন বলছিল না আমি। And because of this, they were not going to bear any fruit. আর এই কারণে তারা কিন্তু কোনো ফল উৎপাদন করতে পারতো না। They would have no success. তাদের কোনো ফলাফল বা কোনো সফলতা হতো না। They recognized they needed something. তারা বুঝতে পেরেছিল যে তাদের কিছু একটা প্রয়োজন রয়েছে। And they also recognized they had promises. এবং তারা এটাও বুঝতে পেরেছিল যে তাদের কাছে প্রতিজ্ঞা রয়েছে। Promises that if Jesus went up into heaven, that he would send something down. এমন একটা প্রতিজ্ঞা ছিল যে যিশু যদি উপরে স্বর্গে চলে যায় তাহলে তিনি কিছু একটা পাঠিয়ে দেবেন নিচে। That if Jesus went up into heaven, he would give them a gift from heaven. যিশু যদি স্বর্গে চলে যান তাহলে তিনি স্বর্গ থেকে একটা উপহার, একটা দান দিয়ে দিবেন। What was that gift? আর ওই দানটা কি ছিল? The gift of the Holy Spirit. পবিত্রতার দান ছিল এটা। What did they have to do to obtain that gift? আর ওই দানটা গ্রহণ করার জন্য তাদের কি করা দরকার ছিল? Did they have to pay money? তাদের টাকা পয়সা দেওয়া দরকার ছিল? What did they do? তারা কি করতো? They asked for it. Jasna. They had to ask. Zechariah 10 verse 1 says, সকরীয় 10 অধ্যায় 1 পদ বলছে, what do we need to do আমাদের কি করা প্রয়োজন? if we want the rain? আমরা যদি চাই, বৃষ্টি চাই, তাহলে আমাদের কি করা প্রয়োজন? Try to We have to ask for We it. have to ask. Rain. We must ask. The next section in our books that we're going through is about spiritual gifts. এবং যে পরের অংশটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আত্মিক দান। But before we get to the gifts of the Holy Spirit, we need to talk about the Holy Spirit himself. এখন আমরা যদি পবিত্র আত্মার দান সম্পর্কে জানতে চাই, উপহার সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের পবিত্র আত্মা সম্পর্কে জানতে হবে। And one of the best places to look at the gift of the Holy Spirit is the early rain. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা পবিত্র আত্মা সম্পর্কে জানার জন্য
সেটা হচ্ছে প্রথম বৃষ্টি সম্পর্কে জানা। So, what is the purpose of the early rain? এখন প্রথম বৃষ্টির বা শুরুর বৃষ্টির আহ, উদ্দেশ্য কি? First, can someone give me the literal answer? What is the purpose of the actual wet first rain? We already talked কেউ about কি it. আমাকে বলতে পারবে বাস্তবিকভাবে যে বৃষ্টি হয় সে প্রথম বৃষ্টির উদ্দেশ্য কি? এটা নিয়ে আমরা কথা বলেছিলাম। তারা যেন বুঝতে পারে। না না না, আসল বৃষ্টি হচ্ছে আসল বৃষ্টি প্রথম আসল বৃষ্টির উদ্দেশ্য কি? আকাশে থেকে মানে কেন প্রথম বৃষ্টি? যদি বৃষ্টি না হয় তাহলে কি? যদি বৃষ্টি না হয় তা কি হবে? চারা উঠবে না। তাহলে এটা মানে ওই তাহলে? প্রথম বৃষ্টি কিসের জন্য? সরি আমার কথাটা বুঝছো? হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে। সত্যি? তাহলে প্রথম বৃষ্টিটা কিসের Please. জন্য? প্রথম বৃষ্টিটা হচ্ছে কিসের জন্য? উৎপন্ন মানে ওঠার জন্য বীজ বীজ অঙ্কুরণের জন্য। It's to exactly right. It's to turn the seed into a little plant. যে ওই বীজটা থেকে ছোট একটা গাছ তৈরি করার জন্য। So, do you have enough space here? You don't have enough space. I can maybe somehow fit in, I'll leave you space please. below here. Purpose. The purpose. Cause the shoot to come up. Okay. ছাড়ার জন্য না? Is it okay if we turn on the অবশ্যই কেন না? কত দ্রুত এরকম ভালো হবে? ঠান্ডা লাগতেছে কে কে কে? আমার আচ্ছা ঠান্ডা আমার কাছে এখানে থমটা দিয়ে আচ্ছা যদি আমরা বৃষ্টি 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 চাই তাহলে আমরা কি কি করতে হবে? যাচনা করতে হবে, জিজ্ঞেস করতে হবে। আচ্ছা আর প্রথম বৃষ্টি কিসের জন্য? অঙ্কুরিত হওয়ার বিশ্রাম জন্য। করিতে হয় হ্যাঁ আচ্ছা now spiritually এখন আত্মিকভাবে when the apostles received the gift of the Holy Spirit যখন সেই প্রেরিতরা পবিত্র আত্মার দান পেয়েছিল that was the first time they saw many people become converted. আর তখন ছিল তাদের জন্য প্রথম অভিজ্ঞতা যে সময় তারা দেখেছিল যে অনেক লোক পরিবর্তিত হয়েছে। Remember some of the numbers we saw in Acts? মনে আছে প্রেরিতে আমরা কিছু সংখ্যা দেখেছিলাম 3,000, 3,000 5,000, 5,000 all multitude, অনেক বহু সংখ্যক even the priests. এমনকি যাজকরাও It's huge, অনেক like the early rain. প্রথম বৃষ্টির মতো। When that early rain comes, thousands and thousands of plants that looked like just dead soil before came up. এখন যখন শুরু বৃষ্টি আসলো তখন যেই বীজগুলোকে দেখে মনে হচ্ছিল যে বীজগুলো মরে গেছে সেই বীজগুলো থেকে চারা গাছ জন্মাইছে ঠিক So- সেই রকম। So why is the first rain so important? তো প্রথম বৃষ্টি কেন এত গুরুত্বপূর্ণ? It's a pretty simple answer actually. উত্তরটা খুবই সহজ। I mean you might think, oh, this stuff is so simple a child can understand it. এখন তোমরা বলতে পারো যে, ও এই বিষয়টা এত সহজ একটা বাচ্চাও তো বুঝতে পারে। It's true, সত্যি। but we often miss the point. কিন্তু আমরা প্রায় প্রধান বিষয়টা ভুলে যাই। We think it's so simple. যখন আমরা মনে করি যে এটা খুবই সহজ So why is it so important? কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ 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 সেই বৃষ্টির হওয়ার পরে অনেকে বুঝতে পারছিল তাদের ভুলটা কোথায়। Many understood their mistakes after the rain. can you elaborate on that? আরেকটু বলবা?
কেন এটা গুরুত্বপূর্ণ? কিভাবে বুঝতে পারছি? কি বুঝতে পারছি? গুরুত্বপূর্ণ হ্যাঁ। এটা I have more blue than that. হ্যাঁ বলো পারবা না বলতে? না পারলে বলো। embrace the silence. Many science following it so much. Maybe it's not so simple after all. হয়তো এটা এত সহজ না। Why is the early rain? Do you understand the question? প্রশ্নটা কি বুঝতে পারতেছিস? কি ছিল প্রশ্নটা? তাহলে উত্তর কেন এত গুরুত্বপূর্ণ? কি কি কেন? প্রথম বৃষ্টি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ হ্যাঁ কারণ মধ্যে বলো। বীজ সম্পর্কে বলবো। ঠিক আছে হ্যাঁ বীজ সম্পর্কে বলো যখন আমরা শুকনো মাটিতে কোনো একটা বীজ লাগাই তাহলে এটা পানি ছাড়া উৎপন্ন হতে পারে না। একদম সঠিক without the first rain nothing happens যে প্রথম বৃষ্টি ছাড়া কিছুই হয় না। it's that simple এটা এতটাই সহজ। it's literally that simple এটা এতটাই সহজ। without early rain nothing grows. You all are going to be missionaries someday, full time. একদিন তোমরা মিশনারি হবা। সব সময় যাবে। You might come to a time where you think, তুমি হয়তো আমি একটা সময় আসবে যে সময় তুমি চিন্তা করবা nothing's happening, কিছুই হচ্ছে না, nothing's growing, কিছুই বাড়তেছে না, nobody's buying my books, কেউই আমার বই কিনতেছে না, nobody's listening to my message, কেউ আমার কথা শুনতেছে না, nobody's accepting what I have to give them. আমি ওদেরকে যা দেবো তা কেউ নিতেও চাচ্ছে না। They don't realize that God wants to give them eternal life. তারা বুঝতেই পারতেছে না যে ঈশ্বর চান তাদেরকে অনন্ত জীবন দিতে। You've got the seed, তোমার এই যে এই বীজ আছে, you've got all this knowledge from Nathan's classes নাজনের ক্লাস থেকে তুমি এত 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 জ্ঞান পাইছো, and Ellie's classes এলির ক্লাস থেকেও তো পাইছো, and Pruitt's classes. মিস্টার প্রুয়েটের ক্লাস থেকেও পাইছো। There's a lot of classes, right? অনেকগুলো ক্লাস তোমরা অ্যাটেন্ড করছো তাই না? Lots of knowledge. অনেক তথ্য, জ্ঞান, Maybe too much knowledge. হয়তো খুব বেশি তথ্য। I'm trying to read Melissa's thoughts. You're not being But what is it worth কিন্তু এগুলোর দাম কি? without the rain? বৃষ্টি ছাড়া এগুলোর দাম কি? Nothing. কিছু। This knowledge is absolutely worthless. এই যে তথ্য তুমি জানো, জ্ঞান জানো, এটা কোনো দাম নেই। It won't produce anything এটা থেকে কিছুই উৎপন্ন হবে না। without what? কি ছাড়া? আর বৃষ্টিটা কি ছিল? Without the Holy Spirit. The apostles had power when the Holy Spirit came upon them. যে এখন পবিত্র আত্মা যখন প্রেরিতদের উপরে আসলো তখনই কিন্তু তাদের ক্ষমতা হলো। কখন হলো তাদের ক্ষমতা? Question number 3. What'd you say? ও আই জাস্ট আস্কড দ্য কোশ্চেন। Oh, that's it. Question number 3 then. What প্রশ্ন? What is the beginning of spiritual life then? যে That's really bad. Whoa. What marks the beginning?
What marks the beginning of the spiritual life? And I'm going to give you a Bible verse. Hastin. পবিত্র বিগিনিং অফ দ্য Spiritual স্পিরিচুয়াল life. আধ্যাত্মিক জীবনের শুরুটা কোথা থেকে হয়, আর এইটার জন্য আমি তোমাদেরকে একটা বাইবেলের পথ দেবো। বাইবেলের পথটা নিয়ে পড়বে হচ্ছে আমাদের হাসিনা। John chapter 3, verses 3 and 5. I'll have you read 2 verses, Hastin. যোহন 3 অধ্যায় 3 ও 5 দুইটা পথ আছে। What? 3 অধ্যায় 3 পাঁচ Okay. শুরু করো। যেমন 3 অধ্যায় 3 পাঁচ 3 অধ্যায় 3 এবং 5. 3 পদ যিশু নিকোদিমকে বললেন, আমি আপনাকে সত্যি বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে দেখতে পায় না। 5 পদ উত্তরে যিশু বললেন, আমি আপনাকে সত্যি বলছি, জল এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। So, what do you think this verse says about the beginning of spiritual life? Hastin? এখন আধ্যাত্মিক জীবনের শুরুটার ব্যাপারে এই পথ কি বলতেছে? নতুন জন্ম Okay, so new birth. নতুন জন্ম How? হলে কিভাবে? বাপ্তিস্ম Okay, baptism. Yes, good answer. Arkitu, remember we're talking about rain. মনে আছে আমরা কি নিয়ে কথা বলতেছিলাম? বৃষ্টি নিয়ে। অতীতে খারাপ কাজকে ফেলে ঈশ্বরের দিকে মন Forget about all the bad things that you have done in your past life and then turn your eyes upon Jesus. And how does that happen? এটা কি হবে? Does the water have a magic power? পানি কি অনেক জাদুকর শক্তি আছে? না, তাহলে কোথায় power পাবো? তাহলে শক্তি আসল কোথা থেকে? নিজের ভিতরে একটা পরিবর্তন আনতে হয়। না না, বাপ্তিস্ম নেছো, ডুব দেছো। Wait, what did she say? এখন সেটা আনতে হবে। Oh, yeah. আমরা নীরবতা অবলম্বন করব। তো বাপ্তিস্ম নেছে, বাপ্তিস্ম নিয়ে তার যে জীবনে পরিবর্তন হয়েছে, এটি কিসের জন্য হয়েছে? পানির জন্য হয়েছে? না, তাহলে মানে পবিত্র আত্মা Aha! Born of the Spirit. তারা আত্মায় জন্ম হয়েছে। Even when Jesus was first baptized, the Holy Spirit came upon him. যিশুকে যখন প্রথম বাপ্তিস্ম দেওয়া হয়েছে, মানে যিশুকে যখন একবারিতে বাপ্তিস্ম দেওয়া হয়েছে। Do you see anybody following Jesus before he was baptized? আচ্ছা, যিশুকে যখন বাপ্তিস্ম দেওয়া হয়েছিল তখন যিশুর উপরে কি নেমে আসছিল? আর যখন পবিত্র আত্মা নেমে আসছিল তার আগে কি কখনো কেউ যিশুর অনুসারী ছিল? No. ছিল। He's quiet, just working in the carpenter shop, kind of talking with some of the priests, but he's down low. এখন সে তার বাবার দোকানে কাজ করতো, ওই ইয়াতে কি বলে কাঠমিস্ত্রি কাজ করতো, মানুষের সাথে কথা বলতো। সে একদম নীরবতার জীবনযাপন করতেছিল, তাই না? কোনটা? Is it there in the Bible It that he is. was a carpenter? It is. You can find it in Mark. What's so funny? Bhagavati is funny. Why? You know what she said? What'd she say? Did Jesus fall in love with anyone there? That's a good question. But the answer is yes, he did. হ্যাঁ, তিনি প্রেমে পড়ছিল। It's in John chapter 3:16. এটা আছে 3:16-তে, He fell in love with the whole world, যে সারা পৃথিবীর উপরে প্রেমে পড়ছিল। which means he fell in love with you. তার মানে হচ্ছে সে তোমাকে ভালোবেসেছে। And you too, don't. তুমিও, And you too. রিনা, And all of you. সবাইকে সে ভালোবেসেছে।
Yes, it is in the Bible, Tong Song, আর হ্যাঁ, প্লানসং এটা বাইবেলে রয়েছে। that Jesus was the carpenter's son. যিশু ছিলেন একজন কাঠমিস্ত্রির ছেলে। You can look it up in a concordance and find it. আমাদের কর্পোরেন্স দেখতে হবে কারণ এখানে আমরা বুঝতে পারবো না, আপাতত এখানে থাকি আমরা এই লাইন। The germination of a seed যখন একটা বীজ থেকে চারা উৎপাদন হয় বা বীজ অঙ্কুরিত হয়, it represents the beginning of spiritual life. এটা হচ্ছে আমাদের আধ্যাত্মিক জীবনের শুরুটা দেখায়। When you see that little tiny ঢেঁড়স plant, think of it as you when you were a baby Christian. যখন তুমি দেখবা ছোট ঢেঁড়স গাছটা, এটাকে তুমি নিজের ব্যাপারে চিন্তা করো, ওটা হয়তো তুমি তোমার নতুন আত্মিক জীবন। It's perfect, এটা খুব সুন্দর, just as it is. যেমন আছে তেমনই ফুল। There's no fruit, এখানে কোনো ফল হয় নাই, it's fragile, এটা একদম নরম, but it's perfect. কিন্তু এটা নিখুঁত। And where does that life come from? এবং ওই জীবনটা কোথা থেকে আসে? It comes from God. ঈশ্বর থেকে আসে। And where does the spiritual life come from? আর আধ্যাত্মিক জীবন কোথা থেকে আসে? It comes from God, এটাও ঈশ্বর থেকে আসে, specifically the Holy Spirit. বিশেষ করে পবিত্র। Are you getting a picture? বুঝতে পারতেছেন? The development of a plant is a beautiful picture of Christian growth. আর একটা I read this one. Mhm. এই একটা খ্রিস্টীয় জীবনের বৃদ্ধি পাওয়া, এটা আমাদের খ্রিস্টান জীবনে খুব গুরুত্বপূর্ণ। Just like in nature, প্রকৃতি যেভাবে থাকে, spiritual life is the same. প্রকৃতির মতো আমাদের আধ্যাত্মিক জীবনও একই। That little tiny plant, এই ছোট একটা গাছ, it has life এটার ভিতরে জীবন আছে and it grows. এবং এটা বৃদ্ধি পায়। But if that little ঢেঁড়স plant doesn't grow, what's going to happen to it? যদি ওই ছোট ঢেঁড়স গাছটা বৃদ্ধি না পায়, তাহলে এটা কি হবে? What's going to happen? মরে যাবে। It's going to die. এটা মরে যাবে। What do you learn from this? তাহলে তুমি এখান থেকে কি শেখো? If you are born again, যদি তুমি তোমার আবারও নতুন জন্ম হয়, through baptism, that's important. যদি বাপ্তিস্মের মাধ্যমে যদি তোমার নতুন জন্ম হয়, এটা গুরুত্বপূর্ণ। You cannot have the new life without baptism, without the early first pouring of the Holy Spirit. ওই প্রথম আত্মার বর্ষণ ছাড়া কখনোই আমরা অঙ্কুরিত হব না। But that's not enough. কিন্তু ওটাই যথেষ্ট। You must continue to grow. কিন্তু আমাদের বৃদ্ধি পেতেই হবে। As the growth of the plant is silent and you cannot see the growth happening, যখন ওই চারা গাছটা বৃদ্ধি পায়, এটা খুব আস্তে আস্তে হয়, তুমি দেখতে পাচ্ছ না চারা গাছটা বৃদ্ধি হচ্ছে। it's just like that in the Christian life. আর এটা হচ্ছে খ্রিস্টান জীবন, You can't see your growth, যে কেউই তোমার বৃদ্ধি দেখতে পায় না। not in the moment. ওই মুহূর্তে তোমার বৃদ্ধি তুমি দেখতে পাবে না। But the Holy Spirit is working. কিন্তু পবিত্রতা কাজ করতেছে। Are you still in John chapter 3? তোমরা কি এখনো যোহান 3 অধ্যায়ে আছো? Look at verse 8. আর পড়তে The wind blows where it wishes, যে ও না আমি নাই যোহান 3 অধ্যায় না, বায়ু যেদিকে ইচ্ছা বহে and you hear the sound of it, but cannot tell where it comes from and where it এবং goes. তুমি তার শব্দ শুনতে পাও, কিন্তু কোথায় হতে আইসে আর কোথায় চলে যাচ্ছে তা জানো না। So is everyone who is born of the Spirit. পবিত্র আত্মা হইতে যাতে প্রত্যেকজন সেই। Do you want to see growth? তুমি কি তোমার বৃদ্ধি দেখতে চাও? You want to see improvement? তুমি কি তোমার মধ্যে উন্নতি দেখতে চাও? Improvement in your character? তোমার স্বভাবে উন্নতি দেখতে চাও? Improvement in your understanding of the Bible? বাইবেল বোঝার ভিতরে তোমার উন্নতি খুঁজতে চাও? Improvement in how to be a missionary? কিভাবে একজন মিশনারি হতে হয় সেই উন্নতি দেখতে চাও? You can't see it. এটা তুমি দেখতে পাবে না। But as you look back, কিন্তু তুমি যখন পিছনে ফিরে তাকাবা, then you'll see the growth. তখন তুমি দেখতে পাবে যে তোমার কি কি উন্নতি হয়েছে। In the moment, এই মুহূর্তে you cannot tell that you are growing, তুমি বলতে পারবে না যে তোমার বৃদ্ধি হচ্ছে, but we have to trust God কিন্তু আমাদের ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে that হবে the Holy Spirit who has begun this work in us, যে এই পবিত্রতার মাধ্যমে যিনি আমাদের মধ্যে কাজ শুরু করেছেন, we will continue to grow. আমরা আমাদের বৃদ্ধি চালিয়ে যাব। Let's turn to Ephesians chapter 4, verse 30 now. আমরা এফেসীয় 4 অধ্যায়
30 pun. Buଝai dulu? 어떤 4 অধ্যায় 30 পদ। Okay, verse 30. Mhm. Go ahead. Yes. Continue. কোরিন্থী গালাতি তোমরা ঈশ্বরের পবিত্র আত্মাকে দুঃখ দিও না, যাকে দিয়ে ঈশ্বর মুক্তি পাবার দিন পর্যন্ত তোমাদের সিলমোহর করে রেখেছেন। So what terrible mistake do you see in this verse, Ujulu? এই পদের ভিতরে খারাপ ভুলটা কি দেখতেছো? What terrible mistake are we warned not to do? যে আমাদেরকে কোন খারাপ ভুলটা করতে থেকে বারণ করা হয়েছে? দুঃখ Dukho? আবার বলো। পবিত্র আত্মাকে দুঃখ দিও না। এটা সত্যি। এটা সত্যি। Use the black one. Just use it. আচ্ছা, আর এই উত্তর সঠিক কিন্তু এটা মানে কি কিভাবে পবিত্র আত্মা দুঃখ বুঝি না আচ্ছা আমার ভালো ঠিক How do we grieve the Holy Spirit? কিভাবে আমরা পবিত্র আত্মাকে দুঃখ দিই? খারাপ কাজ করে Do we do bad work? আচ্ছা yes সঠিক specifically বিশেষ করে কোনটা? যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করতে চায় তখন আমরা না করে অন্য কাজ করবো না, অন্য পথে চলে যাই, তখনই পবিত্র আত্মা দুঃখ পায়। Do you understand? Let me see if I understand. When the Holy Spirit tells us to do something and we don't listen to it, then we're grieving away the Holy Spirit. পাই গেছে উত্তর। Okay. Can I share a little quotation with you? আমি তোমাদের সাথে একটা উক্তি শেয়ার করব What does it mean to grieve the Holy Spirit? যে পবিত্র আত্মাকে কষ্ট দেওয়ার মানে কি? What you're saying is exactly right. তোমরা যেটা বলছো সেটা একদম সঠিক। The terrible mistake. Oh, I should write it. What rain are we talking? কোন বৃষ্টি আমরা কথা বলি সম্পর্কে? প্রথম বৃষ্টি। আর আমরা এখন দ্বিতীয় বৃষ্টি সম্পর্কে কথা বলি কি না? না, পরে। আচ্ছা। The second one is very important, but we must understand the first one. এখন দ্বিতীয় বৃষ্টিটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের আগে প্রথম বৃষ্টিটা বুঝতে হবে। Listen to this. এটা শোনো। Many have failed অনেকেই অসফল হয়েছে almost completely একদম পুরোপুরি in receiving the early rain. প্রথম বৃষ্টি পাওয়া থেকে তারা অসফল হয়েছিল। It's kind of scary, right? এটা অনেক ভয়ের, তাই না? Many have failed of receiving the first rain. প্রথম বৃষ্টি পাওয়া থেকে অসফল হয়েছিল অনেকে। If you don't succeed in receiving the first rain, তুমি যদি প্রথম বৃষ্টি পাওয়া থেকে অসফল হও, then what happens? তখন কি হয়? শুরুর বৃষ্টি শুরু বৃষ্টি ছেলা। কিছু বৃদ্ধি হয় না। Can you receive the second rain if you have not received the first one? তুমি যদি প্রথম বৃষ্টিটা গ্রহণ না করে থাকো, তাহলে কি তুমি দ্বিতীয় বৃষ্টি গ্রহণ করতে পারো? Kind of scary. They have not obtained the benefits that God has provided for them. ঈশ্বর তাদের জন্য যে সুফলগুলো রেখে দিয়েছেন সেগুলো তারা গ্রহণ করতে পারে না। And they expect that this problem will be fixed by the latter rain. এবং তারা চায় যে এই সমস্যা, তাদের যে সমস্যাটা
এটা দ্বিতীয় বৃষ্টি মানে সমাধান করবে। They expect that when the richest abundance of grace shall be given from God in the latter rain, they will then open their hearts to receive it. তারা মনে করে কি যে দ্বিতীয় বৃষ্টির সময় যখন ঈশ্বর তার আশীর্বাদ বৃষ্টির মতো ঝরাবেন, তখন তারা তাদের হৃদয় খুলে দেবে সেই দ্বিতীয় বৃষ্টি গ্রহণের জন্য। But this is a terrible mistake. কারণ এটা হচ্ছে খুব খারাপ একটা ভুল। What's the terrible mistake? খারাপ ভুলটা কি? What's the terrible mistake? পবিত্রতাকে দুঃখ দেওয়া। Okay, that's from our Bible verse, এটা হচ্ছে আমাদের বাইবেলের পথ থেকে and it's correct. এবং এটা সঠিক। But specifically, what does it mean to grieve the Holy Spirit? কিন্তু বিশেষ করে পবিত্র আত্মাকে কষ্ট দেওয়ার মানে কি নির্দিষ্ট? You already said it, তুমি বলেছো, but let me say it in other words. কিন্তু অন্য ভাষায় আমি বলবো, অন্য ভাষায়। Failing to receive the early rain. প্রথম বৃষ্টি গ্রহণে অসফল হওয়া। Why would we fail to receive the early rain? প্রথম বৃষ্টি গ্রহণে আমরা অসফল কেমন হব? What does Zechariah chapter 10 verse 1 say we need to do? সকলীয় 10 অধ্যায় 1 পদে আমাদের কি করতে বলছিল? আমাদের কি করা উচিত? We must ask. আমাদের Exactly চাইতে right. হবে। And how long did the apostles ask for the Holy Spirit? আর ওই প্রেরিতরা কতদিন ধরে পবিত্র আত্মার চাচ্ছিল? 50 But how long? That's correct. এটা সঠিক, 50 days. 50 দিন। But how long were they intending to pray? কিন্তু তারা কত দিন বা কত দীর্ঘ সময় প্রার্থনার জন্য প্রস্তুত ছিল? How long were they ready to pray? তারা কতক্ষণ প্রার্থনার জন্য প্রস্তুত ছিল? Turn in your Bibles to our last verse for the evening. এই সন্ধ্যার জন্য, এই বিকেলের জন্য আমাদের শেষ পথে Luke 24 and verse 49. লোক 24 অধ্যায় 49 পদ। Kenny? Logan Paiso? 24 অধ্যায় কত? 24 অধ্যায় 49. আর দেখো, আমার পিতা যাহা প্রতিজ্ঞা করিয়াছেন তাহা আমি তোমাদের নিকটে প্রেরণ করিতেছি। মথিতে না? হ্যাঁ, Luke. দেখছো আমি মথিতে যাই আর Luke. কিন্তু যে পর্যন্ত ঊর্ধ্ব হইতে শক্তি পরিহিত না হও, সেই পর্যন্ত তোমরা এই নগরে অবস্থিতি করো। পর্যন্ত কি? অবস্থিত করতে আমরা ক্লাস করতে যাব। ও দাদু আমি এখন কোথায় যাব? How long were they prepared to pray? তারা কতক্ষণ প্রার্থনার জন্য প্রস্তুত ছিল? অবস্থিতি সেই পর্যন্ত তোমরা, যতক্ষণ পর্যন্ত হ্যাঁ, শক্তি যে পর্যন্ত ঊর্ধ্ব হইতে শক্তি পরিহিত না হয় সেই পর্যন্ত, until they get the strength from heaven. Which could have been how many days? আর কতক্ষণ হতে পারে? কতদিন লাগতে পারে? সারা জীবন। না মরা পর্যন্ত। সারা জীবন. They were prepared to pray forever. তারা সারা জীবন প্রার্থনার জন্য প্রস্তুত ছিল। If that's how long it took to receive the Holy Spirit. যদি পবিত্র আত্মা গ্রহণের জন্য এত সময় লাগতো, তাহলে তারা এটার জন্য প্রস্তুত ছিল। What's the terrible mistake? সবচেয়ে খারাপ ভুলটা কি? Ephesians 4 verse 30 says, don't grieve the Holy Spirit. এফেসীয় 4:30 পদ বলতেছে যে পবিত্র আত্মাকে কষ্ট দিও না। And the Spirit of prophecy tells us grieving the Holy Spirit is to fail receiving the early rain. এবং ভাববানীর আত্মা আমাদেরকে বলতেছে যে প্রথম বৃষ্টি গ্রহণের অসফল হওয়া, প্রথম বৃষ্টি গ্রহণের অসফল হওয়া। The only reason that the apostles would have failed to receive
is if they didn't ask. এখন প্রেরিতরা অসফল হইতো ওই বৃষ্টি গ্রহণে যদি তারা না চায়, Or অথবা if they had given up. যদি তারা হাল ছেড়ে দিত, If they had prayed but then stopped praying. যদি তারা প্রার্থনা করতো কিন্তু তারপরে আবার প্রার্থনা করা বন্ধ করতো। When we pray for the Holy Spirit, যখন আমরা পবিত্র আত্মার জন্য প্রার্থনা করি, we must pray আমাদের অবশ্যই প্রার্থনা করতে হবে, and be committed to praying until we receive the promise. আর যতক্ষণ পর্যন্ত আমরা প্রতিজ্ঞা গ্রহণ করতেছি ততক্ষণ পর্যন্ত আমাদের প্রার্থনা চালিয়ে যেতে হবে। Because God said, ask the Lord for rain in the time of the latter rain. কারণ ঈশ্বর বলেছেন যে ঈশ্বর বলেছেন কি? He said, Zechariah 10:1, ask for rain. সকলীয় 10:1 বলতেছে যে বৃষ্টির জন্য যাচনা করো। And we should be prepared to ask until we receive. আর আমাদের প্রস্তুত থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত চেয়ে যেতে হবে। Does this lesson make sense? এইটা কি বুঝতে পারছো? How we receive the Holy Spirit? আমরা পবিত্র আত্মা কিভাবে পাই? Let me ask you this. আমি তোমাদেরকে এটা জিজ্ঞাসা করি, How many of you are sincerely asking every day তোমাদের মধ্যে কে কে একদম বিশ্বস্ততার সাথে that প্রত্যেকটা দিন জিজ্ঞাসা করতেছে God will pour out the Holy Spirit যে ঈশ্বর যেন তোমাদের উপরে পবিত্র আত্মা ঢেলে দেন in your life তোমার জীবনে and on His church? এবং তার মণ্ডলীতে? That's a question. That's a question. এটা একটা প্রশ্ন। Good. Good. I'm glad. That is something we should be doing. আর এটাই আমাদের করা উচিত, Asking God. ঈশ্বরের কাছে চাও। But there's more কিন্তু আরো আছে about the Holy Spirit, পবিত্র আত্মার ব্যাপারে, and it gets better. এবং এটা আরো ভালো হয়। Let's pray for Him. প্রার্থনা করি আবার। Our Father in heaven, আমাদের সাথে we thank you for the gift of your Holy Spirit. তোমার পবিত্র আত্মার দানের জন্য তোমাকে ধন্যবাদ। Thank you for helping us understand how you work. ধন্যবাদ দিই তুমি আমাদেরকে এটা বুঝতে সাহায্য করছো যে কিভাবে কাজ করে। Please, Father, give us your Holy Spirit. তুমি আমাদেরকে তোমার পবিত্র আত্মা দান করো। And like we asked this morning, please help us to understand our great need. এবং আজকে সকালবেলা আমরা যখন প্রার্থনা করেছিলাম যে আমাদের চাহিদা বুঝতে পেরেছি। We thank you for hearing and answering this prayer. এই প্রার্থনা শোনার জন্য এবং উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। In Jesus' name. যিশুর নামে চাই।